দর্শক, আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি হিউমিডিফায়ার ফগার মেশিন। তো এটির মাধ্যমে মূলত আপনারা ঘরের ভিতরে সুঘ্রাণ ছড়াতে পারেন। কিভাবে? এটির ভিতরে ব্যবহার করতে হয় হচ্ছে পানি, এবং পানিটাকে সে ধোঁয়ার মতো করে সম্পূর্ণ ঘরে ছড়িয়ে দিবে। এবং আপনারা চাইলে এই পানিটার সাথে আপনারা বিভিন্ন ধরনের ফ্লেভার বা ঘ্রাণ যুক্ত করে দিতে পারেন। তাতে আপনাদের ঘরটা থাকবে সবসময় সুঘ্রাণময়। আর এই মেশিনটি কিভাবে কাজ করে, ভিতরে কি কি আছে, চলুন আমরা সেখান থেকে শুরু করি। আর এই মেশিনটির সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি 8 GB কালারের বাতি রয়েছে। এটি কতক্ষণ পর পর কালার চেঞ্জ হয়। দেখেন কত সুন্দর মেশিনটি, আসলেই সুন্দর। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে আমি একটি হিউমিডিফায়ার মেশিন দেখাবো আপনাদেরকে। তো যেটি আমি দারাজ থেকে কিনেছিলাম আসলে দেখার জন্য, এই হিউমিডিফায়ারটি কেমন কাজ করে বা এটির কোয়ালিটি কেমন এটি বোঝার জন্য মূলত দারাজ থেকে আমি কিনেছিলাম এই হিউমিডিফায়ার মেশিনটি। তো হিউমিডিফায়ার মেশিনটি যদি বাইরে থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে হচ্ছে এটার পাওয়ার বাটন আছে এবং হচ্ছে এটার চার্জের যে অপশনটা সেটা দেখতে পাচ্ছেন। চার্জ বলতে এখান থেকে এর মেইন যে কোনো মোবাইল চার্জার দিয়ে এটাকে অন রাখতে হয়। আর এই যে জায়গাটি, এই জায়গাটি দিয়ে হচ্ছে এটার যে ধোঁয়াটা এটা বের হয়। তো এখন আমি পরিপূর্ণভাবে এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর হিউমিডিফায়ারের স্পেসিফিকেশনটা যদি বলি, তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে স্পেসিফিকেশনটা কেমন। তো এবার আমি হিউমিডিফায়ারটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে মূলত কি কি জিনিস থাকে। তো হিউমিডিফায়ারের প্রথমে আসি এই অংশে। এটির ভিতরে আপনারা পানি দিবেন একেবারে এই লেভেল পর্যন্ত, এবং এটির ভিতরে একটি ফোম দেওয়া আছে যেটি অনেকটা, আমি যদি বলি কিসের মতো, মানে শোলার মতো অনেকটা, মানে এটা একেবারে চুপসে থাকে পানিতে সবসময়। এবং এই যে নিচের যে বয়মটা বা যেই নিচের যে অংশটা যেটার ভিতরে আপনারা পানিটা রাখবেন, এটার ভিতরে হচ্ছে এই স্প্রিং এর মাথাটা এই জায়গাটাতে দিতে হয়। হ্যাঁ, আচ্ছা। তো এটাতে এখানে দেওয়ার পরে আর এই যে মেইন ইউনিটটা, এটি হচ্ছে এটার মেইন ইউনিট, এবং এটি মোটামুটি অনেকটা ওয়াটারপ্রুফ সিল করে রাখা আছে, যাতে করে হচ্ছে কোনো পানি টানি এটার এই ফাংশনের ভিতরে না ঢুকে। তো আমরা সর্বপ্রথম একটু পানি দিচ্ছি এবং পানি দিয়ে আপনাদেরকে লাইভ জিনিসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে জিনিসটি চলে। তো দর্শক, এই পর্যায়ে আমরা প্রথমে জগের ভিতর থেকে এটার ভিতরে পানি ঢেলে দিচ্ছি। তো এটাতে মোটামুটি অনেক পানি আটে। তো আমরা মোটামুটি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিব। তো আমরা পানি দিয়ে দিলাম, জাস্ট হচ্ছে এটাকে এই পজিশনে রাখতে হবে। এরপর আমাদের যে মেইন ইউনিটটা রয়েছে, মানে মুখের যে ভাগটা, এই মুখের ভাগটা একটু সোজা করে দেখে তারপরে আমাদেরকে লাগিয়ে নিতে হবে। তো আমরা এই সোজা ভাগটা লাগিয়ে দিলাম, এবং লাগানোর সময় একটু হালকা চাপ দিয়ে লাগাতে হবে, আবার বেশি চাপ দিবেন না। তো আমরা মুখটা লাগিয়ে দিলাম, দেখেন সুন্দর করে মুখটা লাগিয়ে দিলাম। এখন আমরা এটার ভিতরে পাওয়ার দিব। তো দর্শক, এই পর্যায়ে আমরা ইউএসবির কানেকশনটি দিয়ে দিচ্ছি এটার ভিতরে, দেখেন। তো ইউএসবির কানেকশনটা, এই যে ইউএসবির যে লাইনটা আছে এই লাইনের ভিতরে আমরা ইউএসবির কানেকশনটা দিয়ে দিব। তো কানেকশনটা দেওয়ার সাথে সাথেই দর্শক এখানে একবার এটার যে বাতিটা একবার ব্লিঙ্ক করবে, ঠিক আছে। তো আমরা এবার এটাকে পাওয়ার অফ করব। এখানে একটা বাটন রয়েছে, জাস্ট আমরা বাটনটা যখনই চাপ দিব তখনই কিন্তু আমাদের মিস্ট মেকারটি কাজ করা শুরু করে দিবে। তো একটু কাছ থেকে যদি আপনাদেরকে বিষয়টা দেখাই, দেখেন আমি যদি একটু এই জায়গাটি থেকে দেখাই আপনাদেরকে কি পরিমাণ ধোঁয়া এটার ভিতরে, দেখেন কত সুন্দর। দেখেন কত পরিমাণ ধোঁয়া যে এখানে উৎপন্ন হয় আপনারা চিন্তাই করতে পারবেন না, কি পরিমাণ যে ধোঁয়া উৎপন্ন হয়, দেখেন কি পরিমাণ ধোঁয়া। এবং এটার যে ইয়েটা আছে যেটাকে বলা হয়, এখানে যে বাতিটা জ্বলছে একটু ভালো করে খেয়াল করেন, এই বাতিটা কিন্তু কিছুক্ষণ পর পর কালার চেঞ্জ হয়ে যায়। দেখেন এখন একেবারে গ্রিন কালার আছে, তো আরেকটু পরে এটা মানে রেড কালার হয়ে যাবে, তারপরে ব্লু কালার হয়ে যাবে। দেখেন সম্পূর্ণ বাতির কালারটা আস্তে আস্তে করে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ঘরের শোভাবর্ধনের জন্য এই জিনিসটা কিন্তু আসলে অনেক উপকারী, কারণ এই মিস্ট মেকারের ভিতরে আপনি যে পানিটা ব্যবহার করবেন, এই পানিটার ভিতরে আপনি যদি একটু সুঘ্রাণ জাতীয় কোনো জিনিস দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার ঘরটা পুরা সুঘ্রাণে ভরে যাবে। দেখেন কত সুন্দর,
দেখেন কি সুন্দর, এবং কালারও বারবার করে পরিবর্তন হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা মিস্ট মেকারের। তো আপনারা যারা এই হিউমিডিফায়ার মেশিনটি ক্রয় করতে ইচ্ছুক তারা দারাজ থেকে নিতে পারেন। খুবই সুন্দর, আসলে অনেক ভাল লাগে জিনিসটি। তো যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।